Hi guys, welcome back to the channel. And I hope that you guys are going to be very happy with us. We are definitely alhamdulillah very happy because recently our channel has 6,000 subscribers, which for me is a very big deal. And I'm so thankful that you guys have subscribed, support and follow. And also, Mahadeo Nanika channel recently 10,000 subscribers hit, which is huge at a short amount of time. And it's a very big success. And I'm chaachhilam je success ta kono bhabe ektu celebrate kora jay. So, ekhon celebration korte gele normally ki apnara to recently dekhlen amra ekta barbecue korchi and usually anikai thake je ranna bara bake take shob kichu kore. To obviously ekhon ami bake korte pari na. And ranna bara ami erokom special kichu pari na. To ami chinta korlam je achar jonno ki kora jay. To pore ami chinta korlam je why don't I surprise with a cake? So, we are going to go get them a cake and we are going to surprise them. And let's get to it. So guys, let's go to our favorite taste buddy. We most of the time cake is not here, but we are going to know. So, we will see which cake is. So guys, cake is now and a special message is now. Congrats for 10K M&A. I hope you will like it. Taste bar to vanilla cake emne shobai pochondo and vanilla amader personal favorite so ekhon bashay jai surprise ta dei dekha jak ki hoy chhata thakeno so guys oder bashay vanilla shobse ekhon surprise ta dibo hater cake so noko korte martase na dara surprise dukte diba Hey, surprise! For what? I dekhai desi. But cake? Hey! Keno? Hey? Kiss koro keno? Video kotho sos. Ha? Ito light tight jala bhai manusho mama shundor chehara tak tu dekhuk. To koshto kore niye aslam. Tiny ki? আচ্ছা কেউ একটু বাক্সটা খোল তাহলে বুঝতে পারবি কেন এরকম করতেছি মানে আউট অফ নোয়ার কেক কেন এরকম দেখি এটা এটা অন্য একটা কাহিনী এটা একটু পরে বলতেছি আগে এটা খুলে নাও খুলো তো নাকি কিন্তু কেক খুলতে এক্সপার্ট সে কেক খুলতে এক্সপার্ট সে কেক খাইতে এক্সপার্ট টেপ একটু বেশি মেরে দিছে সমস্যা নাই কি হতে পারে ইটস আ কেক অবভিয়াসলি একটু ঠিক মতন খোল ও একটু ভাই মানুষ জন্য দেখাও আসছে ও এতগুলো টেপ মারছেন কেন আমি মারছি খুব বাই দ্য ওয়ে এখানে অনেক ফানি একটা স্টোরি আছে এটা যারা দেখতেছে ভিডিও তারাও জানে না এটা আমি এটা ও আগে কেকটা দেখাই ও আপনারা তো দেখছেনই সবাই থ্যাংক ইউ সো মাচ পড়তে পারতেছিস কি লেখা হ্যাঁ Congratulations! Honestly speaking, I'm getting cut again. Thanks, Jonathan. Judy, I want to subscribe to a video. Hopefully, I'll get dictation of the book. After the corner, connect thanks. A cake, Judy Bartham, forbade near Katam after there. But I hope the possible option, inshallah, future of the corona possible. Inshallah, 100,000 will actually party. Thanks for the party for one show by Shomoshan. Corona on a jack shop is again. Wait, I direct a news as some of them. Jetakin take to put a reveal corner of it. Wait, I cake cut the news. Yes, Ashok. আচ্ছা আমি কি গান গাবো গান গাওয়া লাগবে ইয়ে কংগ্রাচুলেশনস 10k ওয়েল 10k পার হয়ে গেছে কি
কি রে এটা এইভাবে ই হতেছে কেন এটা পিওর মানে হ্যাঁ হ্যাঁ এটা ইউটি মনে এটা পিওর ক্রিম আই গেস জেন্স সে তার খাওয়া গেল পুরোটা খেয়ে ফেল ঠিক আছে হ্যাঁ বাস কারণ এখন আমরা বলতে যেতেছি হতেছি কি আমরা খুব সুন ট্রাভেল করতে যাচ্ছি স্পিকিং অফ ট্রাভেল করতে যেতেছি আই থিঙ্ক এই কেকটা আমাদের সবার আজকের দিনের হাইলাইট বিকজ আজকে আমাদের আমরা হোয়াট এলস ডিড উই ডু টুডে খোঁচা খেয়েছি আজকে তো হ্যাঁ তো বেসিক্যালি কাহিনী হয়েছে যে আজকে আমরা কোভিড টেস্ট করতে গেছিলাম ট্রাভেল কোভিড টেস্ট যেটা প্রাভাতে অ্যান্ড আই গেস কিছু ফুটেজ আছে আমি পারলে দেখা দিব এখানে বাট ভাই ওখানে ফার্স্ট অফ অল ভিড় ভাই কই যাচ্ছেন হ্যাঁ ভাই কই যাচ্ছেন কই যাচ্ছেন এটা সবচেয়ে কবর দিন ভাই কই যাচ্ছেন তো এটা গেল সেকেন্ড অফ অল ভিড় ভাই আর অনেস্টলি মানে কোভিড টেস্ট করতে গেছি এখন একটা ভয় থাকে যে আশেপাশে কোন মানুষের অ্যাকচুয়ালি কোভিড আছে তো এটা একটা আলাদা জিনিস থ্যাংকফুলি আমরা বলতে গেলে বেশিক্ষণ লাগে না এক দেড় ঘন্টার মধ্যে আমরা করে ফেলতে পারছি তো আমি যখন গেছিলাম ইট ওয়াজ কাইন্ড অফ লাইক দিস বাট অনেক ফাস্ট হচ্ছিল ওদের কাজটা সো ডিপেন্ড করে এখন জায়গা টু জায়গা ভাই আমাদের এখানে মানুষ অনেক বেশি সবচেয়ে বড় সমস্যা এটাই আমাদের মানুষ অনেক বেশি সো এটা একটা ফ্যাক্টর করতে হবে এনিওয়েজ তো আমরা আজকে টেস্ট করছি এখন টেস্ট করছি কিসের জন্য টেস্ট করছি বিকজ ইনশাল্লাহ আল্লাহ চাহেন তো আমরা কালকে দুবাই যাচ্ছি যদি সবকিছু ঠিকঠাক মতন যায় ওইটাই রিপোর্ট যদি নেগেটিভ আসে ওয়েল জাস্ট এইভাবে বলে রাখি আপনারা সামনে শীঘ্রই একটা ভিডিও পাবেন ইদার যদি সবকিছু ঠিক মতন যায় তাহলে দুবাইয়ের ফার্স্ট ব্লগ পাবেন আর না হলে আমরা তিনজন বসে বসে কাঁদতেছি ওটার একটা ভিডিও পাবেন সো এক্সপেকটেশন রেডি করে রাখেন যে কোনটা পাবো ওইটাই ওইটাই সবাই একটু একটু জোরে জোরে দোয়া করেন আমাদের জন্য আওয়াজ করে দোয়া কারণ এই ভিডিওটা যখন দেখতেছেন তখন আমরা ফ্লাইটে উঠি নাই আমাদের ফ্লাইট হচ্ছে আগামীকালকে ঠিক আছে হ্যাঁ আপনারা তো দেখতেছেন থার্সডেতে আমাদের ফ্লাইট হচ্ছে ফ্রাইডে দুপুরে সো ভাই ভয়ে আছি ইনশাল্লাহ আল্লাহ চাহেন তো কিছু হবে না এতদিন পর্যন্ত উইভ বিন ক্লিন অফ করোনা ইনশাল্লাহ এটা কন্টিনিউ হবে এনিওয়েজ আমি আর কথা বেশি আগাবো না ওদেরকে সারপ্রাইজ দিলাম আই হোপ তোরা এনজয় করছিস সারপ্রাইজটা থ্যাংক ইউ সো মাচ অফ কোর্স অনেক থ্যাংকস অ্যান্ড আমি এক্সপেক্ট করবো আমাদের চ্যানেল থেকে যারা যারা আসছে এই ভিডিওটা দেখতে সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দ্যাটস ইট আর আপনাদেরকেও অনেক অনেক থ্যাংকস কারণ আপনারা যেই পরিমাণ সাপোর্ট আর যেই পরিমাণ লাভ দেখাইতেছেন আমাদের প্রতি সত্যি কথা মানে এক্সপেক্ট করিনি কখনো যে এত তাড়াতাড়ি এত ভালোবাসার পাত্র হয়ে যাবো সবার ওইটাই জাস্ট সাজেকে একটা গাড়ির আগুনই দেখাইছিলাম আমি ঠিক আছে ভাই কন্ট্রোভার্সি ভাই কন্ট্রোভার্সি থেকে সবকিছু যাই হোক দ্যাটস ইট থ্যাংক ইউ সো মাচ আপনাদের সবাইকে আর সালিফকেও অনেক অনেক থ্যাংকস সো গাইজ শুনে ফেললেন দেখে ফেললেন সবকিছু হয়ে গেল এনিওয়েজ আজকে আর বেশি পেঁচাল পারবো না আমি এখন কাজ জন্য চললাম অ্যান্ড ইফ ইউ গাইজ লাইক দ্য ভিডিও ডোন্ট ফরগেট টু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অ্যান্ড নোটিফিকেশন বেলটা রিং করে দিবেন কেন আনিকা Exactly. And এখনকার জন্য বলবো আল্লাহ হাফেজ